এই গরমে টাকফাটা রোদে আর যদি পেয়ে যাও বেলের আইসক্রিম, আহা হা হা, মনটা যেন একদম খুশিতে ভরে ওঠে। প্রথমে বেলটাকে খুলে নিয়ে ভালো করে জল দিয়ে চিপে চিপে ছাঁকনিতে ছেঁকে নাও। তারপরে চিনি, কনডেন্স মিল্ক আর তার মধ্যে দিয়ে দাও হচ্ছে 1 আটা দুধ। ব্যাস, বেশি দুধ দেবে না কিন্তু, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এরপরে আইসক্রিম মোল্ড নিয়ে নাও আর ওর মধ্যে ভরে নাও। ব্যাস, ওপর দিয়ে একটু ফয়েল পেপার লাগিয়ে আর আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দাও, হয়ে যাবে আইসক্রিম রেডি। আর এটাকে সারা রাত্রির জন্য ফ্রিজে রেখে দাও। সারা রাত্রি টাইম না হলে কমপক্ষে 8 ঘন্টা রেখে দাও। খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে বেলের আইসক্রিম। ছোট থেকে বড় সকলে প্রচন্ড পছন্দ করবে। আর কেমন লাগলো বেলের আইসক্রিমের রেসিপিটা অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে। আর এই দেখো আমি কেমন হামলে পড়েছি আইসক্রিমের ওপরে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ ভিডিওটা দেখে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যেও। ভালো লাগলে অবশ্যই লাইক